What's up guys, this is Rakib and welcome back to my channel. So অনেক দিন পর এই শীতের কনকনা সকালে বাইক রাইড করছি। তো এই মুহূর্তে নিজ এলাকায় আছি, তারপরে সামনে হচ্ছে ঢাকা দিনাজপুর হাইওয়ে। তো সামনে কিছু দূর গিয়েই ঢাকা দিনাজপুর হাইওয়ে উঠে যাব। তো আপনার রাইডটা এনজয় করতে থাকুন। ঠান্ডার মধ্যে মোটর ব্লগিং করার মজা নেই কোনো, শুধু ঠান্ডা আর ঠান্ডা। তবে রোদ উঠতে শুরু করেছে। রাস্তার অবস্থা কেমন আপনারা দেখতেই পারবেন, চলুন। রাস্তার অবস্থা মোটেও ভালো না, খুব বাজে অবস্থা। রাস্তার কাজ চলতেছে, দেখুন। আর সকাল সকাল হয়তো পানি দেওয়া হয়েছে, পানি না দেওয়া থাকলে হয়তো আরও ধুলা বালিতে একদম অবস্থা খারাপ হয়ে যেত। সামনে হয়তো কোনো জায়গায় পানি দেওয়া হয়নি, সেই জায়গায় ধুলা হবে। তো চলুন যাওয়া যাক এবং রাইডটা এনজয় করুন। আসলে দিন দিন বাংলাদেশে কিন্তু মোটর ব্লগ জনপ্রিয় হয়ে উঠেছে বললে এখন ভুল হবে। অলরেডি জনপ্রিয় শীর্ষে বলা চলে। এখন কম বেশি সবাই মোটর ব্লগিং করে, কেউ ক্যামেরা দিয়ে, কেউ আবার মোবাইল দিয়ে। আসলে মোটর ব্লগিংয়ের মধ্যে মজাটা অন্যরকম। মোটর ব্লগিং করার মজাটা আসলেই অন্যরকম। এইদিকে কিন্তু কুয়াশা, ওইদিকে আপনারা দেখলেন একটু রোদ উঠছে, ক্যামেরাতে দেখা গেছে কিনা জানি না, বাট এইদিকে দেখছি কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। তা বলবো, এই রে ভাই সর রে। এই সমস্ত অবলা প্রাণীর জন্যই কিন্তু রাস্তায় দুর্ঘটনাটা বেশি হয়ে থাকে। তো রোদ এখানে উঠবে, বাট একটু দেরি হচ্ছে। সামনে আবার দেখছি রোদ উঠে গেছে, মানে বুঝতে পারছি না, রোদ আবার দেনি গ্যাপ, তারপরে আবার রোদ। এই যে এখানে মনে হয় রোদ উঠছে, এই যে রোদ উঠে গেছে। রোদ ওঠাটাই ভালো, ঠান্ডাটা প্রচুর পরিমাণে লাগছে। তবে ক্যামেরাটা অনেক দিন আর কি পড়ে থাকার পর আজকে ক্যামেরাটা কাজ করছে, মানে আজকে ভিডিও করছে অনেক দিন পর। আসলে বিভিন্ন ট্যুরের ভিডিও অলরেডি আছে আমার কাছে, সেগুলো এডিট করে আপনাদের আমাদের শেয়ার করবো। এই টাইমটাই হচ্ছে না, এর জন্য আমি দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে রাস্তার কাজ হচ্ছে আপনারা দেখছেন, এই যে এগুলো মেশিন দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে। শীতের সকালে বাইক রাইডিংয়ের যে এক্সপিরিয়েন্স, সেটা আপনাদের মধ্যে শেয়ার করছি। প্রচুর ঠান্ডা লাগছে কিন্তু। এই যে দেখুন, এইদিকে আবার কুয়াশা। আপনারা যারা বাইক রাইড করেন, শীতের সকালে বাইক রাইডিংয়ের যে এক্সপিরিয়েন্স, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কেমন লাগে শীতের সকালে বাইক রাইড করতে। আমার অবশ্যই গরমের মধ্যেই বাইক রাইড করতে ভালো লাগে, ঠান্ডার মধ্যে না। কারণ প্রচুর বাতাস, তারপরে হচ্ছে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। যেদিকে আবার রোদ, বুঝতে পারছি না, রোদ বৃষ্টি, মানে রোদ মেঘাচ্ছন্ন, আবার রোদ, এইটা কি হচ্ছে। এখানে ব্রিজ করা হয়েছে। রাস্তার মধ্যে আবার এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, আরে বাপ, এইটুকু রাস্তার গর্ত বাকি রাখার কি দরকার ছিল, বা এখানে কি হয়েছে বুঝতে পারছি না। তো ভিডিওটা মাঝখান থেকে যারা শুরু করেছেন, এই মুহূর্তে আমি আছি ঢাকা দিনাজপুর হাইওয়েতে। তো হাইওয়ের কাজ চলছে। যারা দিনাজপুর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে অংশটাতে এখন আছি, এটা হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার এরিয়া। তো আপনারা দিনাজপুরের যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, কোথা থেকে ভিডিও দেখছেন, আর আপনাদের ওই দিকের 4 লেনের যে 4 লেন না, সরি, এটা রাস্তা প্রশস্ত কাজ চলছে, 4 লেন হবে হয়তো ভবিষ্যতে। যে প্রশস্ত কতদূর কী অবস্থা, দিনাজপুর যেতে হবে, রাস্তাটা একদম ক্লিয়ার হলে দিনাজপুর চলে যাবে।
আসলে এই সমস্ত রাস্তায় এত জোরে বাইক চালানটাই আসলে বিপদ। এই যে কিছুর পর পর এরকম গর্তগুলো কিন্তু বাইক যারা রাইড করে আমাদের মতো বাইকার এদের জন্য একটু বিপজ্জনক। কারণ এই যে খোয়াগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু সামনের চাকা স্লিপ করে, আর একবার যদি স্লিপ করে তাহলে কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলবেন আপনারা। আর কন্ট্রোল হারালেই তো অবস্থা খারাপ, কি হবে না হবে ওপর আল্লাহ জানে। তবে সকাল সকালে কিন্তু হাইওয়েতে ভালোই ভিড় দেখছি। এটা যেহেতু ঢাকা দিনাজপুর হাইওয়ে, তবে ওই রকম হেভি হাইওয়ে বলা চলে না। এটা শুধু জাস্ট এদিক দিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্টেই চলাচল করে। ঢাকা দিনাজপুর হাইওয়েতে সবসময় ভিড়টা বেশি হয়। আমাদের এখানে দুইটা হাইওয়ে পড়েছে, ঢাকা দিনাজপুর হাইওয়ে প্লাস দিনাজপুর হাইওয়ে, সরি ঢাকা রংপুর হাইওয়ে প্লাস দিনাজপুর হাইওয়ে। আমরা একদম মাঝখানে আছি, ধরতে গেলে বাংলাদেশের মাঝামাঝি অবস্থান করছি। এটা দিনাজপুরের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া দিনাজপুর ঘোড়াঘাট হিলি। আচ্ছা, এখন হিলি যাবে না দিনাজপুর যাবে বলাটা মুশকিল, যেহেতু হিলি একদিকে দিনাজপুর আরেক দিকে, মানে একই রোডে, জাস্ট দুই দিকে যেতে হবে। আমি এখন ইউটার্ন নিয়ে আমার গ্রামের বাসার দিকে চলে যাব। জানি না এদিকে রোদের কি অবস্থা, ওয়েদারের সবসময় তো এদিকে একটু কুয়াশা থাকে বা রোদ ওঠে, দুইটা ফাস্ট। কোনটা যে এটা বলা মুশকিল। জরুরি ঔষধ সরবরাহের গাড়ি যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে রোদই উঠেছে। যাওয়া যাক। এই রাস্তাটা সর্বদা আমার কাছে ভালো লাগে। এই রাস্তাটাতে বাইক রাইড করে অনেক মজা পাওয়া যায়। ফাঁকা থাকে, আর মনে হয় না কেউ এই রাস্তাতে স্লো বাইক রাইড করে। আমি জাস্ট একটা টান ধরলাম, দেখেন অলরেডি 95 উঠে গেছে গাড়ি। অনেক মোটর প্রোফাইল সেট আপ করলাম, জানি না প্রফেশনটা কীরকম আছে। এখানে কোনো বড় গাড়ি তেমন নেই, জাস্ট হচ্ছে এগুলো। ওইদিকে রোদ উঠে গেছে, যেটা আপনাদেরকে বললাম, এদিকে রোদটা একটু আগে ওঠে। আরও যত যাবো হয়তো রোদটা আরও ক্লিয়ার হয়ে যাবে। ওই দূর থেকে কুয়াশায় এখন কিছু দেখা যাচ্ছে না। সরিষা ক্ষেত দেখে অনেক ভালো লাগলো। আমাদের ওইদিকে তো সরিষা ক্ষেত নাই। কি সুবাস রে ভাই, সরিষা ক্ষেতের সুবাস মনটা জুড়িয়ে দিল। আরে বাবা, ওইদিকে তো আবার প্রচুর কুয়াশা দেখছি। ওইদিকে কুয়াশাটা কিন্তু একটু বেশি। আরে বাবা, এদিকে রোদ ওঠেনি, কুয়াশায় ভিজে রয়েছে। রোদ উঠছে। এই সমস্ত রাস্তায় বাইক রাইডিং প্লাস অ্যাক্টিভিটি চোখের জিনিসে এই সমস্ত রাস্তায় 100 আপ করা যায়। এই যে দেখুন 100 অলরেডি আপ হয়ে গেল।
আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই ব্রিজটা। এখানে একটা ভ্রাম্যমাণ স্টিলের ব্রিজ বসানো হয়েছে, এইটার মাধ্যমে চলাচল করা হচ্ছে। তো ভাইজারটা একদম ঘোলা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। একটু চেষ্টা করবো ভাইজারটা ঠিক করে নেওয়ার জন্য, নাহলে কিন্তু মনে হচ্ছে কিছু একটা ঘটে যেতে পারে। বলার বাহিরে, অনেক সুন্দর লাগলো গন্ধটা। অলরেডি চলে এসেছি। ভাইজারটা অনেক খোলা হয়ে গেছে, যেটা বললাম আপনাদেরকে। এই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। রাস্তার মধ্যে আবার ইট দিয়ে জিনিসপত্র রাখা হয়েছে, তাও ভালো একটা সতর্কতা দেওয়া হয়েছে। আমাদের এলাকায় কিন্তু স্পিড ব্রেকার 11টা আছে, বাট আমাদের এই গ্রামের রোড প্রায় আমার বাসা পর্যন্ত 1 কিলোমিটার রাস্তায় একটা স্পিড ব্রেকার রয়েছে। এদিকে মনে হচ্ছে ঠান্ডাটা কম নাকি, কেন জানি এরকম মনে হচ্ছে। পেঁচাপেচি রাস্তা, এগুলোতে ভালোভাবে হর্ন দিতে হয়, কারণ কোথা থেকে কি আসে বলা যায় না। রাতে এই জায়গাটা কিন্তু খুব ভয়ানক লাগে বন্ধুরা। হ্যাঁ, মানে এই রাস্তাটা টোটালি একদম অন্ধকার থাকে রাত্রে, কারণ আমাদের শহরে যেরকম হচ্ছে কিছু দূর পর পর লাইটিং, দেখুন এখানে কিন্তু ফুল পরিমাণে রোদ উঠে গেছে, কিছু দূর পর পর লাইটিং ওইটা এখানে থাকে না, পুরো অন্ধকার। অবশেষে বন্ধুরা চলে আসলাম নিজ গন্তব্যে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।